হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি যে প্রবলেমটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ইউআরআই এর একটি প্রবলেম, অ্যাডহকের। তো প্রবলেমটা হচ্ছে লেভেল 4 এর। তো প্রবলেমটার নাম হচ্ছে অ্যালার্ম ক্লক। অনেক ইজি একটা প্রবলেম ছিল, জাস্ট একটু লজিক্যাল, জাস্ট লজিকটা কাজে লাগে অ্যাপ্লাই করে আমাদের হচ্ছে অ্যান্সারটা বের করতে হবে। তো ইনপুট স্টেটমেন্টটা ছিল এরকম যে আমার মানে যতক্ষণ পর্যন্ত এন্ড অফ লাইন না, যতক্ষণ পর্যন্ত চারটা করে ইনপুট দেওয়া লাগবে টেস্ট কেসের জন্য। যখন চারটা ইনপুটই জিরো হয়ে যাবে তখন এটা থামে যাবে, হ্যাঁ, আদারওয়াইজ চলতে থাকবে। তো আমার দেওয়া থাকবে H1 M1 H2 M2। এখানে H1 M1 হচ্ছে, H1 তে বোঝাচ্ছে আওয়ার আর M1 হচ্ছে মিনিট। আবার H2 তে হচ্ছে আরেকটা আওয়ার, M2 হচ্ছে মিনিট, ঠিক আছে। বাট এটা হচ্ছে যে ধরি যে একটা লোক এই সময়ে হচ্ছে সে ঘুমাবে 1টা 5 মিনিটে এবং উঠবে হচ্ছে 3টা 5 মিনিটে। মানে একটা লোকের বা একটা মানুষের ঘুমানোর সময় দেওয়া থাকবে H1 M1, এটা হচ্ছে তার ঘুমানোর সময়, এবং H2 M2 হচ্ছে তার উঠার সময়। তো আমাকে কি করতে হবে, যে আমাকে এটা খুঁজে বের করতে হবে যে ও যখন ঘুমাইছিল, ও যখন উঠছে, এর মধ্যবর্তী যে সময়টা কত মিনিট ঘুমাইছে, কত মিনিট ঘুমাইছে এটাই আমাকে বের করতে হবে। তো এখানে অনেক কিছুই বলা আছে, আপনারা একটু দেখে নিতে পারেন। আমি সরাসরি ব্যাখ্যায় চলে যাচ্ছি। এরকম আমাদের কি দেওয়া আছে, আমার দেওয়া আছে H1 আর হচ্ছে H1 M1, H1 M1, তারপর হচ্ছে H2 M2, ঠিক আছে। তো আমার H1 আর M1 এটা হচ্ছে আমার ঘুমানোর সময়, আর অ্যালার্মটা বাজবে হচ্ছে H2 × M2। মানে হচ্ছে আমার H1 যে সময়টা দেওয়া থাকবে এত এত ঘন্টা এত মিনিটে সে ঘুমাইছে, এরকম ধরতে পারি যে এই টেস্ট কেসটার কথা চিন্তা করতে পারি, যে এই টেস্ট কেসটার কথা চিন্তা পারি 1535। এই টেস্ট কেসটার কথা যদি আমরা চিন্তা করি 1535, তো এখানে হচ্ছে আমার ঘুমাবে হচ্ছে 1টা 5 মিনিটে এবং উঠবে হচ্ছে 3টা 5 মিনিটে। এখন আমার কোশ্চিন হচ্ছে, এই যে একটা 5 মিনিটে সে ঘুমাইলো এবং 3টা 5 মিনিট সে উঠলো, সে কত মিনিট ঘুমাইলো এটাই আমাকে খুঁজে বের করতে হবে। কি করতে হবে? এটাই আমাকে খুঁজে বের করতে হবে। ওকে, তাহলে দেখুন আমরা এটা কিভাবে বের করতে পারি। এখন আপনারা আপনাদের মতো করে ভাবে প্রবলেমটা সলভ করতে পারেন, যে যার মতো করে সলভ করতে পারে, এটা কোনো ব্যাপার না। তো চলুন আমরা প্রবলেমটা সলভে চলে যাই। প্রবলেমটা হচ্ছে এরকম, যেহেতু আমার ঘন্টা নিয়ে কাজ, হ্যাঁ, আমি যে ঘন্টায় ঘুমাইছি এই পরের ঘন্টা যদি তার চেয়ে বড় হয়ে যায়, তার মানে কি সে ঘুমাইছে আগে, উঠছে পরে। আর যদি এরকম হইতো যে 5টায় ঘুমাইছে, 5টা 5 মিনিটে ঘুমাইছে, উঠছে হচ্ছে 1টা 5 মিনিটে, 1টা 5 মিনিট, তাহলে তো চিন্তা করুন তো এটার ক্ষেত্রে কি হইতো। দেখুন এটার ক্ষেত্রে কিন্তু সে 1টায় ঘুমাইছে, 3টায় উঠছে, আমরা ইজিলি এটা মিনিটটা মানে আমরা বের করে ফেলতে পারবো। বাট এবার দেখুন তো এটার ক্ষেত্রে, তার মানে যদি আমার এরকম হয় যে H1 কি হয়, > H2 হয়, তাহলে এটার ক্ষেত্রে আমরা ইজিলি বের করে ফেলতে পারবো। এটার ক্ষেত্রে আমরা একভাবে বের করবো, এবার দেখুন তো 5টা 5 মিনিটে ঘুমাইছে, উঠছে 1টা 5 মিনিটে, তার মানে কখন উঠছে সে? 5টা 5, মানে ধরি যে বিকেল 5টা 5-এ ঘুমাইছে, সে উঠছে হচ্ছে 1টা 5 মিনিটে, পরের দিন 1টা 5 মিনিটে উঠছে, অবশ্যই 24 ঘন্টা কালেক্ট করতে হবে। ওকে, তাহলে 5টা 5 মিনিটে ঘুমাইছে, উঠছে 1টা 5 মিনিটে, পরের দিন 1টা 5 মিনিটে উঠছে। তো বুঝতেই পারতেছেন এখানে কি হয়েছে। আগে ঘুমাইলে আমাদের কি করতে হবে, আর যদি 5টা মানে এই H1টা যদি কি হয়, H1টা যদি কি হয়, সরি এখানে তো H1 লেস দেন হবে, H1 লেস দেন, এটার ক্ষেত্রে একভাবে করবো। আর H1 যদি কি হয়, গ্রেটার দেন H2 হয়, সেক্ষেত্রে কিন্তু আমাকে আরেকভাবে সলভ করতে হবে, কারণ আমার 24 ঘন্টা পরে কিন্তু সে উঠছে, 24 ঘন্টা পরে মানে পরের দিন যাওয়ার পর সে উঠছে, ঠিক আছে। সো এটার ক্ষেত্রে একভাবে বের করতে হবে। আবার আরেকটা, যদি H1 = H2 হয়, তখন আমার একটা কাবজাব হবে, সেখানে হচ্ছে তখন আমাকে দেখতে হবে মিনিট কিভাবে বেরোচ্ছে, মানে পরের মিনিটটা আগে ঘুমাইছে না পরবর্তী মিনিটে ঘুমাইছে। যদি আগে M1 যদি কি হয়ে যায়, এই ক্ষেত্রে যদি M1 কি হয়, M1 যদি লেস দেন হয় M2, তাহলে আমরা ইজিলি M2 থেকে M1 বিয়োগ দিলে অ্যান্সারটা চলে আসবে। বাট যদি M2 কি হয়, M1 যদি কি হয়, M1 যদি গ্রেটার দেন M2 হয়,
তার মানে কি আবার ওই 24 ঘন্টা পরের দিন ওই সময়ে উঠছে, ঠিক আছে। তো আমাদের এইভাবে কালেকশন করতে হবে, এভাবে মানে আমাদের প্রবলেমটা সলভ করতে হবে। তো আমরা সর্বপ্রথম চেক করবো যে H1 H2 এর চেয়ে ছোট কিনা। যদি ছোট হয় তাহলে এইখানে যত মিনিটে ঘুমাইছে আর এখানে যত মিনিটে সে উঠছে জাস্ট বিয়োগ করে দিলে অ্যান্সার চলে আসবে। আর যদি আমাদের H1 বড় হয়ে যায় তাহলে 24 ঘন্টা হিসাব করে আমাকে বের করতে হবে। আর যদি H1 H2 হয় তাহলে আমাদের এই কন্ডিশনটা কাজে লাগাতে হবে। আশা করি বুঝতে পারছি, তোমরা নিজেরা প্রবলেম সলভ করতে পারবো। চলো আমরা কোডটা দেখি আর একটু ইজিলি ক্লিয়ার হয়ে যাবে। ওকে, তো এখানে আমরা কি করছি, আমরা হচ্ছে নিয়ে নিছি, তারপর স্ক্যান করে নিছি যতক্ষণ পর্যন্ত 4 বলতে এখানে ইনফিনিটি চলবে আর কি, যতক্ষণ ইচ্ছা মতো চলতে থাকবে। আর যখনই 0 0 সবগুলো 0 হয়ে যাবে তখনই ব্রেক হয়ে যাবে। ওকে, এখন আমরা সর্বপ্রথম কন্ডিশন দিচ্ছি যদি H1 কি হয় H2 এর চাইতে ছোট হয়, তখন আমরা কি করব, তখন আমরা জাস্ট আগের ঘন্টাটা আগের কত মিনিটে ঘুমাইছে ওইটা পরেরটাকে বিয়োগ করে দেবো। তা আমি সর্বপ্রথম কি করলাম যে আমি ঘন্টাটাকে মিনিটে রূপান্তর করে নিলাম এবং মিনিটটা যোগ করে নিলাম। ওকে, যেহেতু আমার অ্যান্সারটা মিনিটে বের করতে হবে এবং পরবর্তীতে ঘুমাইছে H2 ইন্টু 60 মিনিট এবং M2 ওই মিনিটটা যোগ করে নিলাম। জাস্ট এটা থেকে এটা বিয়োগ করে দিলে আমাদের অ্যান্সারটা চলে আসবে এত মিনিট ঘুমাইছে। ওকে, এবার দেখুন H1 যদি কি হয় H2 এর চাইতে বড় হয়, এই জায়গাটা একটু ভালো মতো খেয়াল করবেন। যদি H1 কি হয় H2 এর চাইতে বড় হয় সেখানে আমরা 24 ঘন্টা আগে, তাহলে আমরা কি করব যে 24 ঘন্টা আমরা ধরে নেব যে 24 ঘন্টা সে ঘুমাইছে। তো 24 ঘন্টা তো ফুললি ঘুমাবে না, 24 ঘন্টা থেকে যেই মিনিটে সে ঘুমাইছে ওই মিনিটটা তো বাদ যাবে, তাই না। তো ওই মিনিটটা বাদ দিয়ে দিলাম, মানে ওই মিনিটটা যে মিনিটে ঘুমাইছে, মানে যে সময়টাতে সে ঘুমাইতে শুরু করছে, তাহলে আমরা ধরে নিলাম যে 24 ঘন্টা সে ফুললি ঘুমাইছে। 24 ঘন্টা থেকে যে মিনিটে ঘুমাইছে অবশ্যই সেই মিনিটটা বাদ যাবে, যেটুকু ঘুমাইছে। মনে করো 1:05 ঘুমাইছে, তাহলে 24 ঘন্টা যদি হয় 24 ঘন্টা 1:05 এখানে ওই মিনিটটা বাদ চলে যাবে। এবং এবং দেখুন এবং হচ্ছে বিয়ের মিনিটটা বের করে নিলাম, ঠিক আছে, বিয়ের মিনিটটা বের করে নিলাম। এখন জাস্ট কি করতে হবে, যেহেতু 24 ঘন্টা ঘুমাইছে সো আমাদের কি করতে হবে, এ আর বিকে জাস্ট যোগ করে নিতে হবে। ওকে, যদি আমরা আগের মিনিটটা বাদ দিয়ে দিছি সো আমার এই মিনিটটা কি হবে, যোগ হয়ে যাবে, কারণ এত মিনিট সে ঘুমাইছে 24 ঘন্টা আর এই মিনিটটা যোগ করে, ঠিক আছে। সেম কাজটাই যদি আমাদের H1 ইকুয়াল H2 হয়, যদি H1 কি হয় ইকুয়াল H2 হয়, সেক্ষেত্রে আমার কি করতে হবে, সেক্ষেত্রে আমার M2 আমার জাস্ট চেক করতে হবে M2 গ্রেটার দেন M1 নাকি। যদি M2 কোনো কারণে M2 চাই পড়ে তাহলে বিয়োগ করে দিয়ে অ্যান্সার পেন শেষ। আর যদি না হয় সেক্ষেত্রে আমার আবার 24 ঘন্টা মানে আবার আগের প্রসেসটা অ্যাপ্লাই করতে হবে, দেন এটা যোগ করে পেন করে দিতে হবে। ওকে, তো এটাই ছিল হচ্ছে আমাদের এই প্রবলেমটা সলিউশন, আমাদের এটাই ছিল হচ্ছে এই প্রবলেমটা আমার সলিউশন। এটা আমার অলরেডি সলভ করা আছে, তো তবু আমরা চলুন আমরা এটাকে সাবমিট দিয়ে দেখি। ওকে, ওকে যদি আমরা এটা সাবমিট করি, একটু নেটের প্রবলেম হচ্ছে, জাস্ট ওয়েট। ওকে, সাবমিশন হয়েছে, দেখতে পাচ্ছেন কি হয়েছে, অ্যাকসেপ্টেড। ওকে, তো আশা করি বুঝতে পেরেছেন। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবা। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবা। ওকে, আল্লাহ হাফেজ।